ওয়েলকাম ফ্রেন্ডস, তোমাদের জিকে মক টেস্ট নাম্বার 14 ক্লাসে স্বাগত জানাই। এর আগে আমরা 13টা মক টেস্ট ক্লাস করিয়েছি। তোমরা যারা দেখোনি ভিডিও নিচে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবে। ঠিক আছে, তোমরা যারা TSR, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, রেলওয়ে, SSC এবং আদার কম্পিটিটিভ এক্সাম ফেস করতে যাচ্ছ, তাহলে অবশ্যই সোমবার শুক্র সকাল 8টার সময় আমাদের জিকে ক্লাসগুলিতে অ্যাটেন্ড করবে। তোমরা বিলিভ করো, বিশ্বাস করো যে এই ক্লাসগুলো যদি তোমরা রেগুলার অ্যাটেন্ড করো এবং সবগুলো কোশ্চেন যদি নোট করে রাখো, ঘরে রিভাইজ করে নাও, তাহলে জিকের জন্য তোমাদের কোনো সমস্যা হবে না। আমরা বিভিন্ন টপিকস থেকে সবগুলো জিকে একসঙ্গে করে তোমাদেরকে কম্বাইন ক্লাস করাচ্ছি। তোমরা বিশ্বাস করো, আমাদের ক্লাসগুলিতে অ্যাটেন্ড করো, তোমাদের জিকের জন্য কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, আচ্ছা, তোমরা যারা নতুন এই চ্যানেলে ভিজিট করেছো, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। তাছাড়াও শিক্ষা এবং চাকরি সম্বন্ধে গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে থাকি। অবশ্যই যদি তোমাদের এইরকম নিউজের বা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশনের দরকার হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটা প্রেস করে নেবে। ঠিক আছে, চলো আজকে যে প্রথম কোশ্চেনটা দেখো, তোমরা নোট করো, সঙ্গে সঙ্গে নোট করে রাখো, আর যারা জানো কমেন্টস করবে। ঠিক আছে, আর ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করবে, মাস্ট বি। জনগণ মনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গণ্য করা হয় কত সালে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক করে রাখো। জনগণ মনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গণ্য করা হয় কত সালে? ABCD অপশন আছে 4টি, কমেন্টস করো, যারা যারা জানো কমেন্টস করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1950 সালে। ঠিক আছে, মনে রাখবে 1950 সালে আমাদের যে জনগণ মন জাতীয় সঙ্গীত, এটাকে গণ্য করা, জাতীয় সঙ্গীত হিসেবে গণ্য করা হয়েছে। 1950 সালে হয়ে যাবে সঠিক উত্তর, নোট করে রাখো। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো। আর তোমাদেরকে অবশ্যই বলবো, ক্লাসগুলিকে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের মাঝেও শেয়ার করবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক যে তোমাদের এডুকেশনাল গ্রুপ আছে তাতে শেয়ার করবে। কুড়ি কিসের একক? কুড়ি, নোট করো ফটাফট। কুড়ি কিসের একক? যারা জানো কমেন্টস করো। তাপমাত্রা, আলো, তেজস্ক্রিয়তা, শব্দের। ABCD সঠিক উত্তর কী হয়ে যাবে? কুড়ি কিসের একক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নাম্বার, তেজস্ক্রিয়তার একক হলো কুড়ি। ঠিক আছে, তেজস্ক্রিয়তার একক হলো কুড়ি। আর শব্দের একক কী বলো তো? শব্দের একক হলো ডেসিবেল। ব্র্যাকেট নোট করে রাখো, শব্দের একক হলো ডেসিবেল। ঠিক আছে, আর তেজস্ক্রিয়তার একক হলো কুড়ি। কুড়ি হলো তেজস্ক্রিয়তার একক। ঠিক আছে, 3 নাম্বার দেখো, প্রথম ভারতের উপগ্রহ কোনটি? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার এসেছে অনেক কম্পিটিটিভ এক্সামে। প্রথম ভারতের উপগ্রহ কোনটি? ABCD, ভাস্কর, আপেল, আর্যভট্ট, রোহিণী 1। সঠিক উত্তর কী হয়ে যাবে জানাও, যারা যারা জানো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নাম্বার, আর্যভট্ট। ভারতের প্রথম উপগ্রহ কোনটি? আর্যভট্ট। ঠিক আছে, আর ব্র্যাকেটে নোট করে রাখো, 1975 সালে এটির সন্ধান পাওয়া গিয়েছিল। 1975 সালে এই আর্যভট্টটির উপগ্রহ সন্ধান পাওয়া গিয়েছিল। ঠিক আছে, ওকে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 4 নম্বর কোশ্চেন। রাস্তায় হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? যে রাস্তায় হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? ABCD, হিলিয়াম, নিয়ন, আর্গন, সোডিয়াম। জানো, যারা যারা জানো। ABCD সঠিক উত্তর কী হয়ে যাবে? কারেক্ট, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সোডিয়াম। রাস্তায় হলুদ বাতিতে সোডিয়াম গ্যাস ব্যবহার করা হয়। ঠিক আছে, নোট করো ফটাফট, সোডিয়াম হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, চলো 5 নম্বর কোশ্চেন দেখো, লাক্ষাদ্বীপ ও মিনিকের রাজধানী কোনটি? লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের রাজধানী কোনটি? ABCD, পোর্ট ব্লেয়ার, সিলভাসা, চণ্ডীগড়, কাভা, রাত্রি। সঠিক উত্তর কী হয়ে যাবে জানাও, যারা যারা জানো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কাভা রাত্রি। লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের রাজধানী হলো কাভা রাত্রি। ঠিক আছে, লাক্ষাদ্বীপ ও মিনিকয় কিন্তু ভারতের একটি কেন্দ্রশাসিত রাজ্য। ঠিক আছে, ভারতের একটি কেন্দ্রশাসিত রাজ্য। আর 1956 সালে এটি গঠন করা হয়েছিল। 1956 সালে এই কেন্দ্রশাসিত অঞ্চলটি গঠন করা হয়েছিল। ঠিক আছে, নোট করে রাখো ব্র্যাকেটে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কাভা রাত্রি। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 6 নম্বর কোশ্চেন। কার্বন সবচেয়ে বেশি আছে কোন কয়লায়? কার্বন সবচেয়ে বেশি পাওয়া যায় বা থাকে কোন কয়লায়? ABCD সঠিক উত্তর কী হয়ে যাবে? অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট কয়লা। কোনটার মধ্যে সবচেয়ে বেশি কার্বন থাকে, পাওয়া যায়? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট কয়লায় সবচেয়ে বেশি কার্বন
পাওয়া যায় বা কার্বন থাকে। ঠিক আছে, কয়লা কয় প্রকার? কয়লা কিন্তু 4 প্রকার, ABCD, অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট, কয়লা। ঠিক আছে, এই 4 প্রকার কয়লা। এর মধ্যে অ্যান্থ্রাসাইটে সবচেয়ে বেশি কার্বন থাকে বা বেশি পাওয়া যায়। ঠিক আছে, অপশন এ যাবে সঠিক উত্তর। চলো 7 নম্বর দেখো, পাঞ্জাবের প্রথম কমিশনার কে ছিলেন? পাঞ্জাবের প্রথম কমিশনার কে ছিলেন? হেনরি লরেন্স, ইয়ং হাজব্যান্ড, চার্লস উড, কলিন কম্পোবেল। কী হয়ে যাবে সঠিক উত্তর? ABCD। যারা জানো কমেন্টস করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হেনরি লরেন্স। পাঞ্জাবের প্রথম কমিশনার ছিলেন হেনরি লরেন্স। ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, নোট করো। ওকে, চলো পরবর্তী কোশ্চেন দেখো, নাম্বার 8 নাম্বার, মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার অনেক কম্পিটিটিভ এক্সামে এসেছে, আশা করি সকলেই জানো এটা। মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? 71 বার, 72 বার, 82 বার, 80 বার, 82 বার। কতবার? সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? ABCD। মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? নোট করো ফটাফট। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাম্বার, 72 বার। ঠিক আছে, মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? 72 বার। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন, মেঘদূত রঘুবংশ কাব্যগুলির রচয়িতা কে? মেঘদূত রঘুবংশ কাব্যগুলির রচয়িতা কে? কালিদাস, শূদ্রক, দণ্ডিন, বিশাখ দত্ত। কী হয়ে যাবে সঠিক উত্তর? ABCD। মেঘনাদ ও রঘুবংশ কাব্যগুলির রচয়িতা কে? যারা জানো কমেন্টস করো। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, কালিদাস। কালিদাসের বিখ্যাত কাব্যগ্রন্থ হলো মেঘদূত ও রঘুবংশ। ঠিক আছে, নোট করো কালিদাস। চলো পরবর্তী কোশ্চেন দেখো, 10 নম্বর, লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? ক্ষুদ্রান্ত, অস্থিমজ্জা, বৃক্ক, যকৃৎ। ABCD জানাও যারা জানো সঠিক উত্তর। লোহিত রক্তকণিকায় কোথায় উৎপন্ন হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাম্বার, অস্থিমজ্জায়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অস্থিমজ্জায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। আর মনে রাখবে, লোহিত রক্তকণিকার গড় আয়ু হলো 120 দিন। ঠিক আছে, 120 দিন লোহিত রক্তকণিকার গড় আয়ু। আর এর উৎপত্তি স্থল হলো অস্থিমজ্জা। ঠিক আছে, ওকে, চলো পরবর্তী কোশ্চেন দেখো, 11 নম্বর, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মহেন্দ্রগিরি, ভেলিকুন্ডা, জাভাদি, আনাইমালাই। ABCD কি হয়ে যাবে সঠিক উত্তর? কারা কারা জানো কমেন্টস করো। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, মহেন্দ্রগিরি। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মহেন্দ্রগিরি। ঠিক আছে, স্পেলিংটা দেখো, নোট করো, মহেন্দ্রগিরি। আচ্ছা, যে পূর্বঘাট পর্বতমালার অপর আরেকটি নাম আছে, জানো অপর নামটি কি? মলয়াদ্রি। অপর পূর্বঘাট পর্বতমালার আরেকটি নাম হলো মলয়াদ্রি। অন্তস্তীয় আকার দৌড়ফলার শিকার, মলয়াদ্রি অন্তস্তীয় আকার। ঠিক আছে, পূর্বঘাট পর্বতমালার অপর নাম। ঠিক আছে, আর এর সর্বোচ্চ শৃঙ্গ হলো মহেন্দ্রগিরি। চলো পরবর্তী কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন, ঘানা পাখিরালয় উল্লেখ্য একটি পাখি। ঘানা পাখিরালয়ের উল্লেখ্য একটি পাখি, মানে উল্লেখ্য বলতে উল্লেখযোগ্য। ঠিক আছে, বা প্রচলিত। হ্যাঁ, ঘানা পাখিরালয়ের উল্লেখযোগ্য বা প্রচলিত একটি পাখি কোনটি? গোলাপি মোরগ, পিটুল, সাইবেরিয়ান ক্রেন, ময়ূর কণ্ঠী। ABCD সঠিক উত্তর কী হয়ে যাবে জানো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নাম্বার, সাইবেরিয়ান ক্রেন। ঘানা পাখিরালয়ের একটি উল্লেখযোগ্য পাখি হলো সাইবেরিয়ান ক্রেন। ঠিক আছে, আর ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? এর আগের ক্লাসে আমি কোশ্চেনটি নিয়ে এসেছিলাম, ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো রাজস্থান। যারা এই ক্লাসটি অ্যাটেন্ড করোনি ব্র্যাকেটে নোট করে রাখো, রাজস্থান। সেই জন্য বলি তোমরা প্রতিদিনের ক্লাসগুলো অ্যাটেন্ড করো, খুবই হেল্পফুল হবে জিকের জন্য, কোনো প্রবলেমই হবে না যে কোনো কম্পিটিটিভ এক্সাম।
চলো তাহলে ঘানা পাখিরালয় রাজস্থানে অবস্থিত, আর এর উল্লেখযোগ্য একটি পাখি হলো সাইবেরিয়ান ক্রেন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো 13 নম্বর কোশ্চেন দেখো, সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ কোশ্চেন। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? নিউ দিল্লি, মুম্বাই, গুয়াহাটি, আহমেদাবাদ। ABCD আশা করি অনেকে জানো, কমেন্টস করো। সঠিক উত্তর কী হয়ে যাবে? কমেন্টস করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদে। ঠিক আছে, গুজরাটের আহমেদাবাদে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরটি অবস্থিত। ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, নোট করো। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখো, 14 নম্বর কোশ্চেন। মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক করো। মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? হাইড্রোজেন, সালফার, গ্রাফাইট, নাইট্রোজেন। দেখো সবচেয়ে হালকা মহাবিশ্বে কোন মৌলটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু স্টার মার্ক করে রাখো, 3 স্টার করো। সঠিক উত্তর কী হয়ে যাবে জানাও, যারা যারা চেষ্টা করো, সবচেয়ে কমেন্টস করো, যারা যারা জানাও চেষ্টা করো। মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? আমি টাইম দিচ্ছি কিন্তু। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, হাইড্রোজেন। মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? হাইড্রোজেন। হাইড্রোজেন মৌলটি মহাবিশ্বের মধ্যে সবচেয়ে হালকা মৌল হলো কি? হাইড্রোজেন। এইভাবে আসতে পারে সবচেয়ে হালকা মৌল কি? হাইড্রোজেন। ঠিক আছে, আচ্ছা তাহলে আরেকটা জিনিস, বায়ুমণ্ডলের মধ্যে সবচেয়ে বেশি, যে বায়ুমণ্ডলের মধ্যে সবচেয়ে বেশি কোন গ্যাসটি সবচেয়ে বেশি থাকে বায়ুমণ্ডলের মধ্যে? নাইট্রোজেন। এটা নোট করো, বায়ুমণ্ডলের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় থাকে নাইট্রোজেন গ্যাস। ঠিক আছে, ব্র্যাকেটে নোট করে রাখো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। বায়ুমণ্ডলের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গ্যাসটি? সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন গ্যাস। ঠিক আছে, নোট করে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখো, 15 নম্বর। স্টেটোস্কোপ যে ঘটনায় ব্যবহারিক প্রয়োগ তা হলো, মতলব স্টেটোস্কোপ কিসের জন্য ব্যবহার করা হয় ওইটি? ABCD। শব্দের অনুরণন, শব্দের প্রতিফলন, শব্দের প্রতিসরণ, কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? স্টেটোস্কোপ কোন কাজের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে জানাও, অপশন বি নাম্বার, শব্দের প্রতিফলনের জন্য। শব্দের প্রতিফলনের জন্য ব্যবহার করা হয় টেলিস্কোপ। ঠিক আছে, আচ্ছা ডাক্তাররা কিন্তু এই টেলিস্কোপ যন্ত্রটি ব্যবহার করে, কেন ব্যবহার করে? হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাসের শব্দ শোনার জন্য। মানে ডাক্তাররা এই টেলিস্কোপ যন্ত্রটি ব্যবহার করে হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাসের যে আমাদের শব্দটা, এটা শোনার জন্য। ঠিক আছে, টেলিস্কোপ ডাক্তাররা ব্যবহার করে থাকে। ঠিক আছে, ওকে, নোট করো ফটাফট, আশা করি নোট করে নিয়েছো। আজকের ক্লাসে আমরা এই কোশ্চেনগুলো আলোচনা করে নিয়েছি। ক্লাসটি আশা করি তোমাদের আমার এতটুকু কনফিডেন্স ভালো লেগেছে। ঠিক আছে, তাহলে ক্লাসটিতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। নেক্সট ক্লাস আমাদের আসবে আগামী ডেটে সকাল 8টার সময়, অবশ্যই অ্যাটেন্ড করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।